ও ভাই, রাখাল ছেলে এমন সুরের শোনা বলো কোথায় ফেলে? আমি যে রোজ সাঁঝ সকালে বসে থাকি গাছের ডালে, তোমার বাঁশির সুরেতে প্রাণ দি ঢেলে, তোমার বাঁশির সুর যেন নির্ঝরেনি, তাই শোনে রোজ পিছন হতে বন হরিণী। চুপি চুপি আড়াল থেকে সে যাই গো তোমায় দেখে, অবাক হয়ে দেখে তোমার নয়ন মেলে। রাখাল ছেলে অবাক হয়ে দেখে সত্যি এক দুষ্টু হরিণী লতা গুল্মের আড়াল থেকে মুখ বার করে অনিমেষে নয়নে চেয়ে আছে তার দিকে। সে তাকে বললে, ওগো বনের হরিণী, তুমি রইলে কেন দূরে দূরে বিভোর হয়ে বাঁশির সুরে? আমি তো কাছে এসে বসতে তোমায় নিষেধ করি না। হরিণীর ভয় ভেঙে গেল, সে ক্রমে ক্রমে এগিয়ে এলো রাখাল ছেলের কাছে। সে তার মুখের পাশটিতে এসে চোখ চোখ মিলিয়ে শুনতে লাগলো তার বাঁশি। অবোধ বনের পশু মুগ্ধ হলো বাঁশির তারে। তারপর প্রতিদিন সে এসে বাঁশি শুনত, যতক্ষণ না তার রেশটুকু মিলিয়ে যেন বনান্তরে। হরিণীর মার কিন্তু পছন্দ হলো না তার মেয়ের এই বাঁশি শোনা, তাই সে মেয়েকে বলল, ও আমার দুষ্টু মেয়ে, রোজ সকালে নদীর ধারে যাস কেন ধে? ভুল করে যাস নিয়ে তুই শুনতে বাসি, ওরা সব দুষ্টু মানুষ, মন ভোলাবে মিষ্টি হাসি, বুঝি বা ফান পেতেছে ওরা তোকে একলা পেয়ে। তখন হরিণী তার মাকে বোঝায়, না গো মা ভয় করো না, সে তো মানুষ নয়, সে যে গো রাখাল ছেলে, আমি তার কাছে গেলে বড্ড খুশি হয়। এমন করে সুরের মায়ায় জড়িয়ে পড়ে হরিণী। রাখাল ছেলে হরিণীকে শোনায় বাঁশি, আর হরিণী রাখাল ছেলেকে শোনায় গান। তোমার বাঁশি সূর্য নব নদীর জলে ঢেউয়ের ধ্বনি, পাতায় পাতায় কাঁপন জাগায় মাতায় বনের দিন রজনী। সকাল হলে সুর যখন হেতায় আসো, বাঁশি সুরে সুরে আমায় গভীর ভালোবাসো, মনের পাখায় উড়ে আমি স্বপন পড়ে যাই আর তখন।